বন্ধুরা স্বাগত। আবারও একটি ভয়ঙ্কর ক্যাটাগরি 4 এর ঘূর্ণিঝড় আসতে চলেছে একই জায়গাতে। আপনাদের মনে আছে কিছুদিন আগেই আপডেট দিয়েছিলাম ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ইটা এবং পুয়েত্রো ক্যাবিজাস, সেই জায়গাতে আরও একটি ঘূর্ণিঝড় যার নাম লোটা, সেটি কিন্তু আঘাত করতে চলেছে। শীঘ্রই সেটি দেখাবো। তার সঙ্গে আজকে দেখাবো দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো চলুন আগে এটিকে দেখে নিই, এটি কত কিলোমিটার গতিতে আবার তছনছ করতে আসছে। পুয়েত্রো ক্যাবিজাস, নাগারিগোয়া এবং হন্ডারাস এই দিকে কিন্তু এটি এগোবে। তো দেখুন আপনাদের দেখাচ্ছি আজ সোমবার 16 তারিখ দুপুর 12টা, তখন বায়ুর ঝাপটা মোডে রয়েছে এইরকম 152 কিলোমিটার গতিবেগে। এবারে এটাকে আমরা আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন এটা কি হচ্ছে। এটা কিন্তু আরও শক্তি বাড়িয়ে ফেলেছে। এখানে যখন নিয়ে যাচ্ছি দেখুন 183, অর্থাৎ এইখানে যখন ছিল তার থেকে যখন এটি আরও এগোবে স্থলভাগের দিকে তখন এটি গতিবেগ 183, 84 আরও কিন্তু বাড়িয়ে ফেলছে, অর্থাৎ আরও গতিবেগ বাড়িয়ে কিন্তু এটি ভেতরের দিকে প্রবেশ করছে। দেখুন আরও বাড়াচ্ছে, 197 কিলোমিটার হয়ে গেল, 197 একটা 200 পার করে দিচ্ছে। অর্থাৎ সমুদ্র থেকে যত ঢুকছে স্থলভাগের দিকে তত কিন্তু এর গতিবেগ আরও বাড়াচ্ছে, অর্থাৎ মারাত্মক একটি ঘূর্ণিঝড় এটি কিন্তু যেতে চলেছে। দেখাচ্ছে দেখুন এটি কত গতিবেগ রয়েছে এই ঘূর্ণিঝড়টির। দেখুন এটি আরও কিন্তু গতিবেগ নিয়ে 190 কিলোমিটার, 88 দেখেন 220, 21 প্রচুর গতিবেগে কিন্তু এটি আঘাত করবে পুয়েত্রো ক্যাবিজাস। আগেই কিন্তু এটি এখানে তছনছ করেছিল, সেই ঘাস শোকাতেই আবারও একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় প্রচুর পরিমাণে কিন্তু আঘাত করতে চলেছে পুয়েত্রো ক্যাবিজাস। এবং দেখুন নাগারিগোয়া, আমাদের হয়তো মনে থাকবে নাগারিগোয়া এবং তারপর হন্ডারাস এই জায়গাতে কিন্তু এটি আঘাত করেছিল, সেই একই জায়গাতে আবারও একবার আঘাত করে দিচ্ছে। অর্থাৎ মঙ্গলবার এটি কিন্তু সকালের দিকে ল্যান্ডফল করে যাবে এবং তখন তার বায়ুর ঝাপটা মোটে দেখুন দেখাচ্ছি 176-77 কিলোমিটার গতিবেগে, ভয়ঙ্কর গতিবেগে কিন্তু এটি ঢোকাবে। অর্থাৎ আবারও এখানে এটি পরবর্তী আপডেট আমরা দেখুন ভেতরে যখন ল্যান্ড করছে তখনও কিন্তু এর গতিবেগ প্রচুর পরিমাণে থাকছে, 190 কিলোমিটার বায়ুর ঝাপটা মোটে, প্রায় 200 মতো কিন্তু গতিবেগে এটি ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। মারাত্মক গতিবেগ 200, এখানে কিন্তু দেখুন এখানে যে সমস্ত দ্বীপগুলি রয়েছে প্রায় 200 ওপরে কিন্তু গতিবেগে তখন থাকবে এখানে এই জায়গাতে। অর্থাৎ এই সমস্ত হন্ডারাস এবং নাগারিগোয়ার বিস্তীর্ণ এলাকাতে ভয়ঙ্কর ঝড়ের দাপটে কিন্তু তছনছ হতে চলেছে। অর্থাৎ প্রায় বলতে পারেন ধ্বংসলীলা চালাতে চলেছে এই ঘূর্ণিঝড়টি। যদি এটিকে আমরা বজ্র বৃষ্টি মোড়ে দেখুন এখানে বৃষ্টিপাত হচ্ছে কিনা দেখুন, অর্থাৎ ফ্ল্যাডিং হবে এখানে, বজ্র বৃষ্টি মোড়ে দেখাচ্ছে। এখানে দেখুন এখানে দেখাচ্ছে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা, 103 মিলিমিটার 2 মিলিমিটার করে কিন্তু দেখুন এরকম 56 মিলিমিটার প্রচুর বৃষ্টিপাত। দেখুন যদি এটাকে আরও ভেতরে নিয়ে যায় এখানে দেখুন 100 এই সমস্ত এরিয়াতে ভয়ঙ্কর ঝড়ো হাওয়া, বৃষ্টিপাত এবং দেখুন প্রচুর পরিমাণে সমুদ্র যেটা হবে উত্তাল হয়ে কিন্তু জল এখানে ফ্ল্যাট হবে, অর্থাৎ বন্যার মতো কিন্তু পরিস্থিতি হবে। অর্থাৎ রাস্তা এবং এদিকে কিন্তু জলের প্লাবন হয়ে যেতে পারে এমন সম্ভাবনা। অর্থাৎ এত ভয়ঙ্কর কিন্তু রূপে একটি যেতে চলেছে এই ঘূর্ণিঝড়, নাম হচ্ছে লোটা। এই লোটা কিন্তু পুয়েত্রো ক্যাবিজাসের বিস্তীর্ণ এলাকা এবং পুয়েত্রো লাম্পিরা এই জায়গাতে এবং টোপা অর্থাৎ হন্ডারাস এবং নাগারিগোয়া এই অংশে, এই মেক্সিকোর একটু আগে এখানে কিন্তু প্রচুর পরিমাণে এটি কিন্তু আঘাত করে প্রায় তছনছ করে দিতে চলেছে এই সমস্ত এরিয়া। এবং দেখুন প্রচুর বৃষ্টিপাত নিয়ে কিন্তু আরও পিছন দিকে এগোবে, অর্থাৎ এই সমস্ত জায়গাগুলিতে ভয়ঙ্কর রূপে কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ দেখাবে এই ঘূর্ণিঝড়। 2020-তে কিন্তু বিপদের পর বিপদের, যেটা বলা হয় বিপদের পর বিপদ লেগেই রয়েছে। আপনারা কি মনে করছেন অবশ্যই জানাবেন, দোয়া করবেন, এখানে প্রার্থনা করবেন যাতে এই সমস্ত জায়গার মানুষজনগুলো ঠিক থাকে, তারা সঠিক জায়গাতে কিন্তু তার দিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। অর্থাৎ এখানে প্রশাসন নিশ্চয়ই কিছু ব্যবস্থা নেবে, কারণ মারাত্মক একটি ঘূর্ণিঝড় কিন্তু আঘাত করতে চলেছে আগামী দিনে, অর্থাৎ সেটা আগামী কালকে কিন্তু হতে পারে এমন সম্ভাবনা। এবং এটি কিন্তু আস্তে আস্তে যখন এবং বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু এটি ভেতর দিকে আরও এগোবে বৃষ্টিপাত নিয়ে প্রচুর, অর্থাৎ এত শক্তি ছিল যে এটি কিন্তু আরও ভেতর দিকে কিন্তু চলে যাচ্ছে বৃষ্টিপাত নিয়ে। অর্থাৎ এত শক্তি কিন্তু তখনও থাকছে, দেখুন বৃহস্পতিবার শুক্রবার, তারপর তখনও কিন্তু ঠান্ডা হচ্ছে না। শুক্রবার শনিবার পর্যন্ত কিন্তু এটা আরও ভেতর দিকে চলে যাচ্ছে, অর্থাৎ এইখানে পর্যন্ত এসে এটি সমাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। জানিয়ে দিলাম আপনাদের ঘূর্ণিঝড় লোটা সম্পর্কে বিস্তীর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। এরপর আমরা চলে যাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে,
ভারতের দিকে সেখানে দেখা যাচ্ছে, সেখানে দেখব যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা অনেকে জিজ্ঞেস করছিলেন। চলুন আমরা বার করছি আস্তে আস্তে জায়গাটাকা কোথায় রয়েছে। দেখুন ইতিমধ্যে আমরা এখনও পর্যন্ত খুঁজে পাচ্ছি না, কোথাও একটা ম্যাপে হারিয়ে গেছে। আমরা দেখার চেষ্টা করছি। এইটি এখানে ছিল, এবার এসে দেখুন এখানে চলে যাচ্ছি, চীন সাগর হয়তো বেরিয়ে যাচ্ছে। এবারে এখানে চলে আসবো, এই যে আমরা ভারত পেয়ে গেছি, এই হচ্ছে ভারত। এবারে দেখুন অনেকে জিজ্ঞেস করেছিলেন যে এই শ্রীলঙ্কার কাছে একটি নিম্নচাপ তৈরি হয়েছে এবং সেটি ঘূর্ণাবর্তের আকারে হয়েছে এবং তার ফলে কি কোনো ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে কিনা আপনাদের জানিয়ে দিচ্ছি। সেটার আপডেট কী আছে ধরুন আমরা দেখে নিচ্ছি। এখানে নিম্নচাপ কখন তৈরি হচ্ছে, বৃহস্পতিবার থেকে একটা নিম্নচাপের হয়তো, বৃহস্পতিবার থেকে শুক্রবার এখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। দেখা যাক এটা নিম্নচাপ এরিয়া হচ্ছে কিনা, তারপরে সেটা ঘূর্ণিঝড় হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা দেখা যাক। কি আপডেট আসছে দেখাচ্ছি, তারপর দেখাবো বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গে। এখানে কিন্তু একটা নিম্নচাপ এরিয়া পাওয়া যাচ্ছে, কিন্তু যেটা ভারত মহাসাগরের কাছে রয়েছে, তবে এটি এই মুহূর্তে এই দিকে সরে যায় কি না সেটি অবশ্য ভাববার বিষয় রয়েছে। তবে এখনও পর্যন্ত পুরো আপডেট আছে, কারণ দেখুন এটিকে আরও একটু ট্র্যাক করি। এটি কিন্তু ঘূর্ণাবর্তটা কিন্তু মোটামুটি কিছুটা এদিকে যেতেও পারে, গেলে সেটা অন্ধ্রপ্রদেশের দিকে যায় নাকি দেখতে হবে। এটা আর একটু ট্র্যাক করে দেখি। এটা কিন্তু ওপর দিকে সম্ভবত একটু করে উঠছে আস্তে আস্তে, ওদিকে টানছে, অর্থাৎ ভারত মহাসাগর থেকে বঙ্গোপসাগরের দিকে এগোই কি না সেটি এখন দেখতে হবে। দেখুন আস্তে আস্তে আমরা ট্র্যাক করছি এটি কতদূর কি এগোচ্ছে। শ্রীলঙ্কার কাছাকাছি থাকছে এটাকে আমরা বায়ুর ঝাপটা মোড়ে নিয়ে চলে যাই, তাহলে আরও দেখতে সুবিধা হবে। দেখুন এই হচ্ছে বায়ুর ঝাপটা মোড়ে নিয়ে চলে গেলাম, সেখানে দেখা যাচ্ছে এইটিতে কোনো বিষয় নয়, কিন্তু এটা কোনো বিষয় নয়, এইখানটার বিষয়। এটাই কিন্তু যদি ঘূর্ণাবর্ত আরও শক্তি অর্জন করে এদিকে যায় সেক্ষেত্রে দেখতে হবে এটা নিম্নচাপ হয় না কি হয়। আরও ট্র্যাক করছি দেখুন, এটা আস্তে আস্তে দেখুন নিম্নচাপ এরিয়া তৈরি হচ্ছে, ঘূর্ণাবর্ত রয়েছে, অর্থাৎ নিম্নচাপ এরিয়াটা থাকছে শ্রীলঙ্কার কাছেই কিন্তু রয়েছে। এটি এখনও পর্যন্ত ওপর দিকে কিন্তু ওঠার কোনো নামগন্ধ নিচ্ছে না, কারণ এটা এদিকে সরার চেষ্টা করছে। দেখা যাক এটি আরও যে আপডেট এলে আপনাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা খবর বাংলায় নিয়মিত দেখতে থাকবেন, আপনাদের জানিয়ে দেবো। এবং ওপরে দেখতে পাচ্ছেন পশ্চিমী ঝঞ্ঝা এবং সেখানে লো প্রেশার এরিয়া রয়েছে, এবং এর ফলে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি না, বা থাকলে কবে। দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি না তার জন্য আমরা বজ্র বৃষ্টি মোডে দেখার চেষ্টা করি। বজ্র বৃষ্টি মোডে দেখুন এবার দেখাচ্ছি ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে রয়েছে এবং তার ফলে বৃষ্টিপাত কিন্তু দিল্লি সহ এই সমস্ত জায়গাতে হচ্ছে। এবং দেখুন একটু ভিডিওটা একটু বড় হবে, একটু সঙ্গে থাকতে হবে, নাহলে কারণ অনেক কটা জিনিস দেখাচ্ছি। দেখুন তুষারপাত কিন্তু হচ্ছে এবং ধীরে ধীরে এই আজকের পর থেকে এখানে তুষারপাত অনেকটা কমে যাবে। এবং দেখুন এই যে এরপরে কিন্তু যে হচ্ছে এই যে সিকিমের দিকে কিন্তু যেটা হচ্ছে তুষারপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এই যে আস্তে আস্তে কিন্তু সিকিম এবং ভুটানে কিন্তু তুষারপাত হচ্ছে। এবং আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা, যেটা গতকালকের আপডেটে বলেছিলাম যে নতুন আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে, এবং দেখুন এটা কিন্তু আস্তে আস্তে ঢুকে যাচ্ছে, অর্থাৎ বৃহস্পতিবার বা শুক্রবার করে আরও একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসছে। হয়তো সেটা খুব বেশি শক্তি নয়, কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা দেখুন এখানে ঢুকছে, এখানে পরিষ্কার কিন্তু তুষারপাত হচ্ছে, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার ফলে ওখানে আরও ঠান্ডা হবে। যদি এবারে এইখানে কোনো রকম বাধা না আসে সেক্ষেত্রে কিন্তু তবেই কিন্তু পশ্চিমবঙ্গের দিকে হাওয়া ঢুকতে পারে, অর্থাৎ উত্তরে হাওয়া ঠান্ডা হাওয়া কিন্তু প্রবেশ করার সম্ভাবনা। এবারে চলুন আমরা দেখে নিচ্ছি বৃষ্টিপাতের কেমন কি সম্ভাবনা। আমরা কয়েকটি জায়গা সিলেক্ট করে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা বা উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা। তো এবং দেখুন যেটা হচ্ছে আমরা যদি দেখি উত্তরবঙ্গের দিকে দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা দেখে দিচ্ছি। আজকে 16 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা নাই, মঙ্গলবার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ের দিকে কিন্তু দেখুন মঙ্গলবার এবং বুধবার তার সঙ্গে বৃহস্পতিবার কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা যে বৃষ্টিপাত রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, মেঘলা আকাশ থাকবে শনিবার, অর্থাৎ সপ্তাহ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মঙ্গলবার থেকে টানা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ে আমরা একবার দেখে নিচ্ছি শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত হবে কি না, তাহলে বোঝা যাবে যে উত্তরবঙ্গে সব জায়গাতে হবে কি হবে না। না, শিলিগুড়ির দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মূলত টেম্পারেচার 16 ডিগ্রির মতো নেমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। 16-17 মধ্যে সর্বনিম্ন এবং সর্বোচ্চ 27-28 থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকেও কিন্তু মোটামুটি আকাশ আবঝাপঝা থাকতে পারে।
এবারে আমরা দেখে নিচ্ছি কোচবিহারের দিকে, দেখুন কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা। কোচবিহারের দিকে রৌদ্রোজ্জ্বল আবার 29 ডিগ্রি, সর্বনিম্ন 18 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গের অন্য জায়গাতে দেখা যাচ্ছে না, অর্থাৎ দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাতের একটা কিন্তু সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। এবারে আমরা আবার দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কেমন সম্ভাবনা, দক্ষিণবঙ্গে কোথাও আছে কি না। দক্ষিণবঙ্গে দেখা যাক, দক্ষিণবঙ্গে আমরা কলকাতাটা দেখে নিচ্ছি, আজকের আবহাওয়া দেখে নেবো, তার সঙ্গে বৃষ্টিপাত। আজকে কিন্তু 33 ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন 19 ডিগ্রির মধ্যে থাকবে এবং আগামী মঙ্গলবার বুধবারও তাই থাকার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবারও কিন্তু পর্যন্ত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। শুক্রবার থেকে কিন্তু বৃষ্টিপাতের একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা রয়েছে, অর্থাৎ কলকাতার পার্শ্ববর্তী এলাকাতেও কিন্তু হতে পারে। শনিবারেও বৃষ্টিপাতের হালকা সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টিপাত আমরা এবার দেখে নেবো। আচ্ছা, এখানে কিন্তু মেঘলা ভাব দেখাচ্ছে, অর্থাৎ হলদিয়া, তমলুক, কোলাঘাট, কন্টাই, এদিকে আরও কিছু রয়েছে উলবেড়িয়া, অর্থাৎ হাওড়া, কলকাতা তার পার্শ্ববর্তী এলাকাতে একটা, বা দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী অংশে, বা এদিকে কিন্তু আমরা দেখে নিচ্ছি গঙ্গাসাগরের দিকে কোনো বৃষ্টিপাত হচ্ছে কি না। 16, 17, 18 কোনো বৃষ্টিপাত নেই। 18 তারিখ থেকে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। 18, 19, 20 অর্থাৎ সকাল থেকে দুপুরের মধ্যে শনিবারে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু হতে পারে, সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত, উত্তরবঙ্গ বৃষ্টিপাত এবং দক্ষিণবঙ্গ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমাদের দেখুন ট্র্যাক করে একবার দেখিয়ে দিচ্ছি। মোটামুটি বৃহস্পতিবার থেকে কিন্তু বৃষ্টিপাতের একটা বৃহস্পতিবার এবং শুক্রবার, তার সঙ্গে রয়েছে শুক্রবার এবং শনিবার, কিন্তু এই কদিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখে নিচ্ছি ছড়াচ্ছে, অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং 24 পরগনা তার আশেপাশের এবং এলাকাতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা। অন্য কোনো জায়গাতে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, অর্থাৎ সপ্তাহ শেষে বলা যেতে পারে দক্ষিণবঙ্গে এবং আগামীকাল থেকে কিন্তু উত্তরবঙ্গের দার্জিলিংয়ে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে আমরা দেখে নিচ্ছি বাকি জায়গাতে তাপমাত্রা কিন্তু খুব একটা হেরফের হবে না বলেই কিন্তু আবহাওয়া দপ্তর আপডেট দিচ্ছে। আমরা এবার দেখে নিচ্ছি আজকের দুপুরে তাপমাত্রা কেমন থাকতে পারে। দক্ষিণবঙ্গে যেটা হচ্ছে 30 মতো থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, বিভিন্ন জায়গাতে 30, এবং ধীরে ধীরে মাঝে উপর দিকে উঠি কলকাতা তার আশেপাশে ধর দিয়ে আমাদের 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ দিয়ে আমরা চলে যাচ্ছি উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে। এবং দেখুন এখানে কিন্তু 29-30 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা। আসামের বিভিন্ন অংশে 27-28 থাকার সম্ভাবনা এরকম করে রয়েছে। ত্রিপুরাতে 29, এবং চট্টগ্রাম থেকে যদি আমরা বরিশাল, খুলনা ধরে আসি বা ঢাকার দিকে আসি তখন কিন্তু 29 ডিগ্রি মতো সেলসিয়াস থাকার। এবং দেখুন রাজশাহী দিকে, ময়মনসিংহ, সিলেট এদিকে 29 ডিগ্রি এবং রংপুর বিভাগের দিকে 28-29-এর মধ্যে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে আমরা দেখে নিচ্ছি রাতের তাপমাত্রা আজকে কেমন থাকতে পারে। রাতের দিকে দেখুন একটা সময় নিয়ে যাচ্ছি, একদম রাতে ঠান্ডা পড়ছে কিনা। উত্তরবঙ্গ থেকে শুরু করছি, উত্তরবঙ্গে কিন্তু দার্জিলিংয়ের দিকে 14 এবং বাকি জায়গাগুলোতে 17-18 মধ্যে থাকার সম্ভাবনা। আমরা আসামের দিকে দেখে নিচ্ছি, আসাম থেকে 20, 19, 18 এরকম করে থাকার সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গাতে। এবং দেখুন শিলচর, করিমগঞ্জ দিকে 19 এবং ত্রিপুরাতে কিন্তু 19 ডিগ্রি থাকার সম্ভাবনা, কোথাও কোথাও 20 হতে পারে। চট্টগ্রাম থেকে ধরবো, এখানে 19, 20, 21, বরিশাল, খুলনা ধরে দিলে 19, 20 এবং ঢাকা তার আশেপাশে 18, 19 এবং ময়মনসিংহ থেকে সিলেট 18, 19 এবং বগুড়া থেকে 19 এবং রাজশাহীর দিকে 19, রংপুরের দিকেও কিন্তু 18। এবার আমরা চলে আসছি উত্তরবঙ্গের দিকে, এবার নামছি দিনাজপুর হয়ে 18, 19, মালদার দিকে 19 এবং মুর্শিদাবাদ, নদিয়ার দিক দিয়ে হয়ে যখন 24 পরগনা তখন 19, 20-র মধ্যে, 21-এর মধ্যে উপকূলে একটু বেশি থাকছে। এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে কিন্তু 19 মতো থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা তার আশেপাশের এলাকাতেও কিন্তু 19, এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে 21, 20 মতো, এবার কিন্তু 18 মতো থাকার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া এবং যেটা হচ্ছে বাঁকুড়ার দিকে এমন সম্ভাবনা রয়েছে। তাছাড়া আর কিন্তু সেরকম বীরভূমের দিকেও তাই। এই ছিল লেটেস্ট আপডেট। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। আপনারা বুঝতে পারলেন কেমন আবহাওয়া চলছে এবং সমুদ্রের তাপমাত্রা কিন্তু মোটামুটি 27-28-এর মধ্যেই রয়েছে এই মুহূর্তে। এই দিকটা একবার দেখিয়ে দিচ্ছি কেমন রয়েছে। 26 এইদিকে কিন্তু এরকম রয়েছে। পরবর্তী ক্ষেত্রে হয়তো দেখা যাক বাড়ছে কিনা। দেখুন মোটামুটি খুব একটা যে চান্স রয়েছে সেটা বলবো না, এমনিতে টেম্পারেচার ঠিকই আছে, কিন্তু এখন ভাগ্যক্রমে যদি চলে আসে সেটা আলাদা কথা। পরবর্তী আপডেট এলে আবার জানিয়ে দেবো। ধন্যবাদ।